হ্যালো গাইস, আজকে নরমাল বেকো গাড়িটিকে মডিফাই করে রিমোট কন্ট্রোল সেটআপ করব। গাইস, তোমরা যারা গাড়ির স্পিড বুট ডোন আর ইত্যাদি জিনিস তৈরি করা ভিডিও দেখতে পছন্দ করো, তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে এরকম গাড়িকে মডিফাই করা ভিডিও দিয়ে থাকি প্রতিদিন। তোমরা আমার ভিডিওগুলো দেখো, কিন্তু আগের মতো কেউ লাইক কমেন্টস করতে চাও না। আশা করছি এই ভিডিওটি দেখে কেউ লাইক করতে ভুলবে না।